হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমি মলয়। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে পলিক্যাপের ফ্যান। তো এই দেখতে পাচ্ছ পলিক্যাপের স্টানার ডেকো, এটারই আনবক্সিং এবং রিভিউ করব। তো বন্ধুরা, আমার চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং যারা আগের থেকেই আছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্যাকেটিং ঠিক এরকম, তোমরা দেখতেই পাচ্ছ এখানে পলিক্যাপ লেখা আছে। আর এখানে কিন্তু স্টানার ডেকো 1200 এটা ফ্যান আছে, আর এটা কিন্তু ইন্ডিগো ব্লু কালার। তোমরা যেই ফ্যানের যে কালারটা নেবে সেই ক্ষেত্রে কিন্তু এখানে তোমরা বুঝতে পারবে কি কালার আছে। ইন্ডিগো ব্লু কালার আছে এটা। আর এটা কিন্তু মডেল যেটা আছে পলিক্যাপের স্টানার ডেকো সিলিং ফ্যান লেখা আছে। তো আমি এখানে অ্যাভেলেবেল কালারটা তোমাদেরকে একটু দেখাই ভালো করে। এখানে এটা আছে, এখানে ইন্ডিগো ব্লু, এটা আছে এসপ্রেসো ব্রাউন আছে, আর ম্যাট ব্ল্যাক আছে, আর ওকেন গ্রিন আছে। তো এই সব কালারগুলো এই পলিক্যাপের মধ্যে তোমরা পাবে। তোমাদের পছন্দ মতো তোমরা অবশ্যই নিয়ে নিও। তবে আরেকটা এখানে জিনিসটা তোমাদেরকে বোঝাই ভালো করে, একদমই কম রেঞ্জের মধ্যে এটা এখানে দেখতে পাচ্ছি অ্যান্টি ডাস্ট ফ্যান আছে। এটা ধুলাবালি খুবই কম জমবে। ধুলাবালি একবারে যে জমবে না সেটা বলা ভুল, কিন্তু অনেক কম জমবে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ডাবল বল বিয়ারিং আছে, হাই স্পিড ফ্যান আছে এটা। আর কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে। তাও আবার যেই ওয়ারেন্টিটা হয় সেটা কিন্তু কাস্টমার ফোন করলে কিন্তু অবশ্যই কোম্পানির লোক বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে দিবে। অনেক ভালো একটা সুবিধা। তো আমি এবার এই পাশটা চলে যাই বন্ধুরা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নেম যেটা আছে সিলিং ফ্যান লেখা আছে, আর নেট কোয়ান্টিটি বাক্সের ভিতরে একটাই, সেখানে 1 নস লেখা আছে। আর এমআরপি যেটা আছে 4800 এমআরপি আছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি তোমাদেরকে রিয়েল প্রাইসটা বলবো। আর এটা কিন্তু নভেম্বর 2021। আর 1200 ফ্যান এখানে দেখতে পাচ্ছ যে ব্লেডটা হয় সেটা কিন্তু 1200 ফ্যান। আর এটা কিন্তু 600 900 এরকমভাবে হয়। তো এখানে ইন্ডিগো ব্লু স্টানার ডেকো আছে, এগুলো তো আছেই। আর ফ্যানটার যে অরিজিনাল যে পলিক্যাপের ফ্যান, তোমরা এই স্টিকারগুলো দেখে বুঝতে পারবে। একটু কালার কিন্তু চেঞ্জ হয়, দেখতেই পারছো। এভাবে তোমরা বুঝতে পারবে। চলো এবার এই পাশটা দেখে যাই। এই পাশটা সেম লেখা আছে, আর এখানেও সেম লেখা আছে। আবার এই পাশটা তোমাদেরকে একটু বলি, এখানে এখানে সিলিং ফ্যান, স্ট্যান্ড ফ্যান, এবং কিন্তু টেবিল ফ্যান, অ্যাডজাস্ট ফ্যান, ক্যাবিন ফ্যান আর ওয়াল ফ্যান এদের পলিক্যাপের হয়, সেগুলো দেওয়া আছে এখানে। ঠিক আছে, চলো এবার দেরি না করে ভিতরটা দেখা যাক ফটাফট। তো ফার্স্ট দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ডাউন রড। কালারটা ব্লু কালারের মধ্যে হালকা মেটালিক কালার করা আছে। তো বন্ধুরা, ক্যামেরাতে কীরকম আসছে আমি ঠিক বোঝাতে পারবো না, কিন্তু কালারটা খুবই সুন্দর, মেটালিক কালার আছে। তো ডাউন রডটা সাইডে রাখলাম। এবার আসি আমি একটু ক্যানোপির দিকে। তো বন্ধুরা, ক্যানোপি যেটা আছে, ক্যানোপির ডিজাইনটা ঠিক এরকম। এটাও মেটালিক কালার, ভালো ডিজাইন আছে। আর এখানে দেখতে পাচ্ছ পলিক্যাপের লোগো আছে। তো এখানে তোমাদেরকে একটু ক্লিয়ার বলে দিই বন্ধুরা, এই যে পলিক্যাপের যে লেখাটা আছে, এই ক্যানোপিটা কিন্তু উপরের দিকে থাকবে, সবার উপরের দিকে। এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখে নাও ভালো করে, এই ক্যানোপির যে লেখাটা আছে কিন্তু উপরের দিকে থাকবে। আর এটা যেটা কোথাও লেখা নেই সেটা কিন্তু নিচের দিকে থাকবে। তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় আমি সবসময় চেষ্টা করব এবং চেষ্টা করি যে ভালোভাবে তোমাদেরকে যেন আমি বুঝাতে পারি। তো বাক্সটাকে আমি সাইড করে দিলাম। এবার বাক্সের ভিতরে যেটা আছে বন্ধুরা, এই হচ্ছে দেখতে পাচ্ছ ক্লাম, ফ্যান ঝুলানোর একটা ক্লাম। আর এই কিন্তু এই নাটগুলো কিন্তু খুব সহজ যত্নকারে কিন্তু করবে, যাতে ফাটানোর সময় যাতে ছিঁড়ে এদিক ওদিক ছিটে যাতে না পড়ে, সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই হচ্ছে বন্ধুরা গ্যারান্টি কার্ড। তোমাদেরকে এর আগেও বলেছি এবং সবসময় বরাবরের মতো বলেই থাকি আমি, যে গ্যারান্টি কার্ডটা কিন্তু অবশ্যই যত্ন সহকারে রাখতে হবে তোমাদেরকে। এবং যেই দোকান থেকে তোমরা নেবে সেইখানে কিন্তু অবশ্যই সিল আর সিগনেচার করিয়ে নেবে। কারণ দোকানদার কিন্তু একবার বেচার পরে তাদের কিন্তু কোনো আর হেডেক থাকে না, যে তোমাকে আপনাদেরকে যে এই সার্ভিসটা দেবে সেটা কিন্তু কোম্পানি মারফত কিন্তু তোমাদেরকে টোল ফ্রি নাম্বারে কল করে, এখানে টোল ফ্রি নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, না হলে আমি স্ক্রিনে আমি তোমাদেরকে দিয়ে দিব টোল ফ্রি নাম্বারটা কি আছে।
তো সেখান থেকে কল করে কিন্তু কল বুকিং করে সেই তোমাদের যে ফ্যানের কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু অবশ্যই সমাধান হয়ে যাবে। তো এটা ঠিকমতো রাখি। তো বন্ধুরা এই হচ্ছে মডেল, খুবই সুন্দর মডেল বন্ধুরা। তো এখানে যেটা আছে এই যে রাউন্ড যে বিটটা দেওয়া আছে এটা কিন্তু পিভিসি, এটা প্লাস্টিকের, আর এখানে যেটা আছে এটা কিন্তু মেটাল। আর এখানে যে শেপটা দেওয়া আছে এটার জন্য আরও যে ফ্যানটা আছে আরও খুব মানে কি বলবো, এটা খুব আকর্ষণীয় লাগছে এই সব বিটের জন্য। ফ্যানটা যখন ঘুরবে খুবই ভালো লাগবে। তো ভালো ওয়েটও আছে। আর এখানে অরিজিনালের যে হিসাবে তোমাদেরকে বলবো, এটা কিন্তু একদম খোদাই করে লেখা আছে, একদম অরিজিনাল। তো এবার ঠিক আছে, এবার আমি তোমাদেরকে এবার এটার যে যেটা দেখাই স্পিড যেটা আছে বন্ধুরা, এটা কিন্তু 400 mm স্পিড। একটু সামনে থেকে তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ 400 mm স্পিড আছে, খুব ভালো স্পিড আছে। তো এখানে ক্লাস বি মডেল। আর এখানে 1200 mm 48 ইঞ্চি ফ্যান আছে, সাপ্লাই ভোল্টেজ আছে 220 থেকে 240, ঠিক আছে। আর এখানে যেটা আছে বন্ধুরা ফ্যানের সিলিং মডেল লেখা আছে এখানে। এবার বন্ধুরা এটার যে ওয়াটটা আছে এটা কিন্তু 75 ওয়াটের ফ্যান। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা 75 ওয়াটের ফ্যান আছে। তো আশা করি খুব ভালো পিক আপে ঘুরবে, যেহেতু 400 আরপিএম আছে, খুবই ভালো। তো তোমরা বরাবর মতো সবসময় চেষ্টা করবে 400 আরপিএমের ফ্যান নেওয়ার জন্য, তাহলে কিন্তু তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না স্পিডের দিক থেকে। তো এবার বন্ধুরা পাখাটা আমরা দেখে নিই যে পাখাটা কেমন ডিজাইন করা আছে। খুব সুন্দরভাবে প্যাকেটিং করা থাকে। তো আমি যে কোনো একটাই তোমাদেরকে দেখাই। তো দেখে নাও, ব্লেডটাও অ্যালুমিনিয়াম ব্লেড আছে বন্ধুরা। তো এইসব জিনিস তোমাদেরকে একটু ভালোভাবে বুঝাই বন্ধুরা। এইসব যে ফ্যানের মধ্যে থাকে এগুলো কিন্তু সবসময় তোমরা যত্নে রাখবে, ফেলে দেবে না। কারণ এটার উপরে দিয়ে যখন এটা এইভাবে লাগিয়ে তারপর কিন্তু নাট দিয়ে কিন্তু ভালোভাবে আটকাবে, কারণ কি তাহলে কিন্তু রং পরে অনেকদিন থাকতে থাকতে কিন্তু রং উঠে যাওয়ার চান্স থাকে, সেটা কিন্তু এটার মধ্যে হবে না। এই স্টিকারগুলো অবশ্যই যত্নে রাখতে হবে তোমাদেরকে। তো এবার বন্ধুরা যে স্টাইলটা আছে খুবই সুন্দর স্টাইলটা আছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা ব্লেডে এই স্টাইলগুলো আছে। এবার আমি তোমাদেরকে দুটো একসঙ্গে করিয়ে দেখাই যে কীরকম দেখতে লাগবে। তো এবার দেখে না বন্ধুরা, ঠিক এরকম দেখতে হবে ফ্যানটা। তো খুবই পছন্দ। এবং দাম যেটা আছে বন্ধুরা, এবার দামের মধ্যে চলে আসি। দাম যেটা আছে এটা আমাদের হোলসেল প্রাইস আছে 2150 টাকা হোলসেল প্রাইস আছে। তো অবশ্যই যে রেঞ্জটা আছে সেই রেঞ্জ হিসাবে তো অ্যান্টিডাস্ট ফ্যান খুবই ভালো। তো তোমরা এটা বাই করতে পারো অবশ্যই। আর আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও তোমরা এটা চেক করতে পারো যে কী প্রাইস আছে, কী দাম আছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, এবং কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও আমাকে করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরকম নতুন নতুন ভিডিও আমি এনে থাকি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।